পেঁয়াজ ব্যবহার করে মাত্র একদিনেই কাশি সারিয়ে তোলা সম্ভব। সর্দিতেও পেঁয়াজ ব্যবহার করে ভালো ফল পাওয়া যায়। সবচেয়ে ভালো ফল পাওয়া যায় কাঁচা ব্যবহারে। গবেষকরা জানান, পেঁয়াজের মধ্যে সালফার ও ফ্লাভোনয়েড নামক উপাদান থাকে। এসব উপাদান হৃদরোগে ভালো ফল দেয়। এছাড়া বাতরোগ, উপশম এবং ডায়াবেটিস ও কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতেও এসব উপাদান ভূমিকা রাখে। এছাড়া রোগ প্রতিরোধেও পেঁয়াজ কার্যকর। সর্দি-কাশি নিরাময়ে পেঁয়াজের 2টি খাদ্যপ্রণালী দিয়েছে healthyfoodhouse.com। উপাদান: 1 কেজি পেঁয়াজ, 3 লিটার পানি। তৈরির পদ্ধতি: পেঁয়াজের ওপরের খোলস ও 2 পাশ পরিষ্কার করুন। প্রতিটি পেঁয়াজ 4 টুকরো করুন। কাটা পেঁয়াজ একটি পাত্রের মধ্যে নিয়ে 3 লিটার পানি দিন। পাত্রটি চুলায় নিয়ে উত্তপ্ত করুন। পানি অর্ধেক না হওয়া পর্যন্ত জাল দিতে থাকুন। আগুন থেকে নামিয়ে মিশ্রণটি ঠান্ডা হতে দিন। কয়েকবার নেড়ে দিন। স্বাদের জন্য এর মধ্যে মধু বা লেবুর রস দেয়া যেতে পারে। ব্যবহার বিধি: দিনে 2 বার 1.5 গ্লাস করে পান করুন। উপাদান: 2টি মাঝারি আকৃতির অর্গানিক আপেল, 2টি মাঝারি আকৃতির পেঁয়াজ, 1/4টি আখরোট বাদাম। প্রস্তুত প্রণালী: পেঁয়াজ ধুয়ে পরিষ্কার করুন। প্রতিটি পেঁয়াজ 4 টুকরোয় ভাগ করুন। আপেলও ধুয়ে 4 টুকরোয় ভাগ করুন। আখরোট ভেঙে নিন। একটি পাত্রে সব উপাদান নিয়ে পানি দিন। পাত্রটিকে চুলোর আগুনের উপর দিন। পানি অর্ধেক না হওয়া পর্যন্ত চুলায় রাখুন। পরে নামিয়ে ঠান্ডা করুন। স্বাদের জন্য মধু বা লেবুর রস দিতে পারেন। ব্যবহার বিধি: দিনে 3 বার 1 কাপ করে সেবন করুন।